সহজ বাঙালি রান্না চ্যানেলে আপনাদেরকে স্বাগতম। বন্ধুরা, আজ আমরা দেখাবো ভাপা পটলের রেসিপি। চলুন তাহলে দেখে নেওয়া যাক ভাপা পটল তৈরি করতে কি কি লাগছে। ভাপা পটল তৈরি করার জন্য আমি এখানে নিয়েছি পটলগুলোকে আমি খোসা ছাড়িয়ে এই যে দুই পাশ কেটে নিয়েছি। আমি আপনাদেরকে একটা কেটে দেখাচ্ছি যে কিভাবে কেটে নিয়েছি। ঠিক এই পাশ যেভাবে কেটেছি ঠিক তার উল্টো ভাবে পুরোপুরি কাটবো না, অর্ধেকটা, যার কারণে কি হবে, মাঝখানে পটলের মাঝখানে মশলাটা ঢুকবে। আর লাগছে সরিষা বাটা, পোস্ত বাটা, সামান্য হলুদ, স্বাদ মতো লবণ, সামান্য চিনি, নারকেল বাটা এবং কয়েকটি চেরা কাঁচা লঙ্কা। এবং কাঁচা লঙ্কাগুলোও কিন্তু আমি খুব বেশি চিড়ে নিইনি, অর্ধেকটা চিড়ে নিয়েছি। এবং এই রান্নার জন্য আমি আর একটু ব্যবহার করব সরিষার তেল। আমি এখানে নারকেল বাটা ব্যবহার করেছি। কারোর যদি নারকেলের অ্যালার্জি থাকে কিংবা কেউ যদি নারকেল পছন্দ না করেন, নারকেল বাটাটা অ্যাভয়েড করতে পারেন। আবার কেউ ইচ্ছা করলে পেঁয়াজও দিতে পারেন, পেঁয়াজ কুচিও দিতে পারেন। এমন আরও নতুন নতুন রেসিপি পেতে সহজ বাঙালি রান্না চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের ঘন্টা বাটনে একটা প্রেস করুন। চলুন তাহলে মূল রান্নাতে যাওয়া যাক। কেটে ধুয়ে রাখা পটলগুলোকে আমি একটু সিদ্ধ করে নেব। তো সিদ্ধ করে নেওয়ার জন্য প্রথমে আমি একটা প্যান বসিয়ে এতে দিয়ে দেব জল। এই জলে দিয়ে দেব সামান্য একটু লবণ, আধা চামচ পরিমাণ লবণ। লবণটা দিয়ে লবণটাকে আমি মিশিয়ে এর মধ্যে দিয়ে দেব পটলগুলো যাতে সম্পূর্ণ ডুবে থাকে তার জন্য আমি আরো একটু জল দিয়ে দেব। যদিও পটলগুলো দেওয়ার পরে ভেসে উঠছে। এই পটলগুলোকে আমি ঢেকে একদম মিডিয়াম আছে 7 থেকে 8 মিনিট সেদ্ধ করে নেব। পটলগুলো ঢেকে রেখেছিলাম, 7-8 মিনিট হয়ে গেছে। দেখুন পটলের কালারগুলো কিন্তু চেঞ্জ হয়ে গেছে অনেকটা, বেশ খানিকটা সবুজ সবুজ হয়ে গেছে, তার মানে পটলগুলো সেদ্ধ হয়ে গেছে। এখন আমি চুলা বন্ধ করে দিব। চুলা বন্ধ করে পটলগুলো তুলে নেব। এখন আমরা যে মশলাগুলো দেখিয়েছিলাম তার একটি মিশ্রণ তৈরি করে নেব। প্রথমে দিয়ে দেব সরিষা বাটা। এখানে যে সরিষা বাটাটুকু আছে পুরোটাই দিয়ে দেব। প্রায় 2 চামচ মতো সরিষা বাটা ছিল। এবং সরিষাটা একটু বলে রাখি, সরিষা যখন বেটেছিলাম আমি 4-5টা কাঁচামরিচ আর একটু লবণ দিয়ে বেটেছিলাম। যদি সরিষা বাটার সময় লবণ এবং কাঁচামরিচ দিয়ে বাটা হয়, সরিষার যে তেতো তেতো ভাবটা থাকে সেটা থাকে না এবং ঝাঁজটা অনেক ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি পোস্ত বাটা। এর মধ্যে দিয়ে দেব নারকেল বাটা, বড় চামচে 3 চামচ নারকেল বাটা দিয়ে দিলাম। পটলটা সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছি, তাই খুব সামান্য পরিমাণ লবণ দেব। দিয়ে দিচ্ছি সামান্য হলুদ। এবারে দেব 1 চামচ পরিমাণ সরিষার তেল। আমি আরো একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, আধা চামচ মতো। আমি এখানে দিয়ে দেব সামান্য একটু চিনি। আপনারা কেউ চাইলে চিনিটাকে অ্যাভয়েড করতে পারেন, কিন্তু আমার একটু মিষ্টি মিষ্টি পটল রান্না করলে একটু মিষ্টি মিষ্টি স্বাদটা ভালো লাগে, তাই আমি দিয়ে দেব আধা চামচ পরিমাণ চিনি। আপনারা যখন পটলের পরিমাণ বাড়াবেন তখন সমস্ত মশলার পরিমাণটাও বাড়িয়ে দেবেন। আমার মশলার মিশ্রণটি শেষ। এখন আমি দেখাবো কিভাবে ভাপার জন্য প্রস্তুত করব। পটলগুলো সিদ্ধ করার পর দেখুন পটলগুলোর এই অবস্থা, সিদ্ধ হয়ে গেছে, আবার ভেঙেও যায়নি এবং পটলের কালারটা অনেকটা চেঞ্জ হয়ে গেছে। এখন একটা টিফিন কৌটোয় আমি এই যে মশলার মিশ্রণটা দিয়ে দিব। মশলার মিশ্রণটা দিয়ে এভাবে একটা পুরো আস্তর সৃষ্টি করে নেব। তার উপরে এই যে সিদ্ধ করা পটলগুলো একটা একটা করে দিয়ে দেব। এখন বাকি যে মশলাগুলো আছে সেগুলো আমি দিয়ে দেব পটলের উপর দিয়ে। উপর দিয়ে মশলা দিয়েও এভাবে পটলগুলোকে একটু ঢেকে দেব মশলা দিয়ে। মশলার প্রলেপ দেওয়া শেষ। এখন আমি যে বাটিটাতে মশলাগুলো মিক্সড করেছিলাম সে বাটিতে সামান্য একটু জল দিয়ে দেব।
এবং এই বাটির যে মশলা লেগেছিল এটা ধুয়ে জলটুকু এর মধ্যে দিয়ে দেব। এখন এর মধ্যে এর উপর থেকে আমি একটু কাঁচা সরিষার তেল ছড়িয়ে দেব। আর দিয়ে দেব, উপর থেকে দিয়ে দেব যে অর্ধেক যে চিড়ে চিড়ে রেখেছি যে মরিচগুলো সেগুলো। এবারে এই টিফিন বক্সটার মুখটা আমি ভালো করে আটকে দেব। চলুন তাহলে ভাপে বসিয়ে দিই। পটলগুলোকে ভাপে দিয়ে সিদ্ধ করার জন্য আমি একটি বড় সাইজের প্যান নিয়েছি এবং তাতে জল দিয়ে জলটা ফোটার জন্য আমি চুলা অন করে নিয়েছি। জলটা প্রায় ফুটতে শুরু করেছে, আমি এর মধ্যে দিয়ে দেব বক্সটা। জলটা এমন ভাবে দিব যেন বাটিটা পুরোপুরি ডুবে না যায়, যে বাটিটা আছে তার গলায় যেন জল থাকে, তা না হলে ভেতরে জল ঢুকে যাওয়ার সম্ভাবনা থাকে। এবং আপনারা চেষ্টা করবেন যে টিফিন কৌটোটা নেবেন তার মুখটা যেন খুব ভালোভাবে আটা হয়। টিফিন বাটিটা বসিয়ে দিয়েছি, এখন আমি পুরো প্যানটাতে ঢাকা দিয়ে 15 থেকে 20 মিনিট রান্না করে নেব। ঢাকা দিয়ে রেখেছিলাম, 15 মিনিট হয়ে গেছে। এখন ঢাকা খুলে দেখব কি অবস্থা। আমি প্যানে যে জলটা দিয়েছিলাম প্রায় শুকিয়ে এসেছে। 15 মিনিট হয়ে গেছে, আমি আশা করছি হয়ে গেছে। তাই আমি চুলার আঁচ বন্ধ করে এই টিফিন কৌটোটা ঠান্ডা হওয়ার জন্য একটু সময় দেব। বাটি ঠান্ডা হয়ে গেছে, এখন আমি খুলে দেখব কি অবস্থা। ওয়াও, খুব সুন্দর একটা গন্ধ বের হচ্ছে। সবকিছু আমি যে জলটা দিয়েছিলাম সে জলটা শুকিয়ে খুব সুন্দর একটা টেক্সচার এসেছে। এই রান্নাটায় আমি খুব কম তেল ব্যবহার করেছি। বন্ধুরা, তৈরি হয়ে গেল অসাধারণ স্বাদের পটল ভাপা। আমার এই রেসিপিটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক এবং কমেন্টের মাধ্যমে তা জানাবেন। আপনারা যদি হুবহু আমার রেসিপি ফলো করেন তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন তা কেমন হলো। আমাদের চ্যানেলটি দেখতে থাকুন, নতুন কোনো রান্না নিয়ে আবারও হাজির হব। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।